ব্যাক টু মাই চ্যানেল মিষ্টিজ অ্যাক্টিভিটি। আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরা তো ভীষণ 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 ভালো আছি। তো বাড়ি থেকে না ব্লগটা স্টার্ট করা হয়নি, মানে কি বলবো, পুরো ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বাড়ি থেকে এত একটা হটকারিতার মধ্যে বেরিয়েছি। তো আমরা আজকে একটা জায়গায় বেড়াতে এসেছি, মানে ঘুরতে বলতে পারো। তো মানে এখানে এসে আমি আর ব্লগটা স্টার্ট না করে পারলাম না, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই যে আমরা কোথায় এসেছি। তো চলো প্রথম থেকে একবার শুরু করি যে আমরা কিভাবে এসেছি। যাত্রাটা যেভাবে শুরু হলো, প্রথমে কৃষ্ণনগর থেকে ট্রেন ধরে শিয়ালদাতে কিছু প্রাইমারি কিছু জিনিসপত্র কিনে নেওয়া হয়। তারপরে শিয়ালদা থেকে আমরা ট্রেনে উঠলাম 8:35 কাঞ্চনকন্যা এক্সপ্রেসে উঠলাম। ওঠার পরে ডিরেক্ট আজকে সকাল 9টা সামথিংয়ে 9:45 এরকম নাগাদ আমরা ডিরেক্ট নামলাম হচ্ছে নিউ মাল জাংশন থেকে আমাদের একটা জাস্ট টোটো করে আলাদা একটা স্টপেজে এগিয়ে আসতে হয়েছিল, যেহেতু ওখানে ট্রেনটা দাঁড়ায় না। তো এগিয়ে আসার পরে তারপরে আমাদের যে ড্রাইভার বুক করা ছিল পিক আপ করে নিয়ে গেল। আসার পরে এখানে ডিরেক্ট ড্রপ করলো। এই যে তোমরা আপাতত সিনারিও দেখতে পাচ্ছ, এই যে আমাদের টেন্ট, এই টেন্টগুলোর মধ্যে দুটো টেন্ট আমরা দুটো টিম নিয়ে নিয়েছি। এবার এখন আপাতত আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে, এখন আমরা কাঞ্চনজঙ্ঘা এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে, যেহেতু ওয়েদারটা খুবই ভালো। তো আমরা এখন ওপর থেকে যাওয়ার চেষ্টা করব, যতটা উপরে যাওয়া সম্ভব হয়, তারপরে কাঞ্চনজঙ্ঘার ভিউটা নেওয়ার ব্যাস একদম। অসাধারণ ভিউ। বলো তোমার কি বক্তব্য? মানে আমি আর ব্লগটা না স্টার্ট করে পারলাম না। যাই হোক, আমার চুলের অবস্থা পুরো খারাপ, কারণ এত ধুলো। তোমার না, সবারই। জায়গাটা হচ্ছে একটা অফবিট প্লেস, বাট মানে অফবিট কি বলে ওটাকে, অফবিট রোডও বলতে পারো, সেরকম এক্স্যাক্টলি, মানে অফবিট রোড সাথে অফবিট একটা প্লেস। ও একদম ওয়াও, চারিদিকে শুধু ওয়াও। শুধু ভিডিওতে দেখেছিলাম, তো ভিডিওতে দেখে মনে হচ্ছিল যে খুবই ভালো জায়গা, তো নিজে এসে নিজে চোখে দেখে তার তো 10 গুণ ভালো লাগছে। আর যারা একটু নেচার ফ্রেন্ডলি বা নেচার প্রেমিক হও না, তাদের এই জায়গাগুলো না খুবই খুবই শান্ত। জাস্ট এখানে শুধু চারিদিকে একটা ঝিঝি পোকার ডাক, একটা শান্ত পরিবেশ, যে আর কেউ নেই তোমাকে ডিস্টার্ব করার মতো, শুধু তোমরাই। থেকে ভালো জিনিস এখানে যত জিনিস, মানে ওয়েস্টেজ যত জিনিস আছে, সেই ওয়েস্টেজ জিনিসগুলো দিয়ে এখানে সব ডেকোরেশন করা হয়। আর একটা সব থেকে ভালো জিনিস হচ্ছে পাহাড় দিনের বেলা যে এত শান্ত হতে পারে, যে তার মধ্যে একটা অদ্ভুত একটা যে সঙ্গীতের মতন শব্দ শোনা যেতে পারে, এটা প্রথম আমি পাহাড়ে এসে অনুভব করলাম। এখানে না আসলে জানা যায় না। বল তোর কেমন লাগছে? জায়গাটা তো আমি খুঁজে বার করি। একদম একদম মুনুক একটা হ্যাটস অফ তোর জন্য, একটা স্পেশাল থ্যাঙ্কস যে তুই খুঁজে বের করেছিস। অবশ্যই তোর তোমাদের সাথে এখানকার ছোট ছোট যে জিনিসগুলো বললাম, যে ওয়েস্টেজ জিনিস দিয়ে কিভাবে এখানটা ডেকোরেশন করা হয়েছে, সেগুলো একটু শেয়ার করি। মানে যাকে বলে এক কথায় অসাধারণ। দেখতে থাকো। এগুলো সমস্তটাই গেস্টদের করা, যারা এখানে আসে তারা এগুলো নিজেদের আরো করা জিনিস আছে। না, এগুলো মানে দাদার ডেকোরেশন, দাদার প্ল্যানিং, মানে দাদাদের। এই জায়গাটাও কিন্তু একটা অসাধারণ। তোমাদের দিদি ভাইয়ের চা, চিনি ছাড়া চা। জায়গাটা কোথায় এবার তোমাদেরকে বলি। নিউ মাল জাংশন থেকে তো বলেই দিল দাদা যে আমাদের এখানে লেগেছে 10টার দিকে উঠেছি, 12টার দিকে নেমে গেছি। তো সেইখানেই হচ্ছে একটা অফবিট প্লেস, আর এই জায়গাটার নাম হচ্ছে অফবিট গুরান্স, যেটা এক কথায় বলবো অসাধারণ। যতটা ফোনে দেখেছি বারবারই বলতে ইচ্ছা করে। আর আসার সাথে সাথে এই যে একদম গরম গরম এক কাপ চা, যেটাকে চুমুক মেরেই আমরা বেরিয়ে পড়বো দর্শন করতে চারিদিকটা, কারণ মানে অনেকটা টাইম পেয়েছি আমরা, মানে চারিদিকটা একটু উপভোগ করে নেবো। আর যেহেতু পাহাড়, মানে প্রথমবার পাহাড় দেখা আমাদের কিসে, মানে গ্যাংটক সিকিম, সেটা একটা আলাদা মজা। কিন্তু এটাই অফবিট জায়গার একটা অন্যরকম অনুভূতি, যেটা না আসলে কেউ বুঝবে না। দাদার দৌলতে এরকম একটা সুন্দর চা খেতে পাচ্ছি, চিনি ছাড়া চা আমি যে এত ভালো খাচ্ছি এই প্রথম। সত্যি চাটা অসাধারণ, চা অসাধারণ। চলো তাহলে এক কাপ চাই তোমাকেই চাই। দেখতে থাকো, সঙ্গে থাকো, নাকি ঘন্টা খানেক সঙ্গে শুন।
দিনের আলোতেই আমরা ভাবলাম একটু উপরের দিকে ঘুরে আসবো। দাও হাত দাও, উপর থেকে একটু ঘুরে আসি। আর এখানকার আরেকটা মানে আমার দেখা মানে আমার তোমাদের দাদা ভাইদের দেখা সেরা জায়গা হবে, সেটা হচ্ছে কি যেন ভিউ পয়েন্ট কাঞ্চনজঙ্ঘা, যেটা আমরা এখান থেকে হাফ দেখতে পাচ্ছি, উপর থেকে পুরোটা দেখতে পাবো। যারা ভ্রমণ প্রেমিক হও তাদের সবারই একটা আশা থাকে এই কাঞ্চনজঙ্ঘা দেখার। তো ওয়েদারটা এত ভালো যে আমাদের ভাগ্যটাও ভালো হয়ে গেছে। পাহাড়ের অ্যাডভেঞ্চার এই যে দূরে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যেটা দেখতে মনে হয় একটা বুদ্ধ শুয়ে আছে। উফ, পুরো হাঁপিয়ে গেছি। দেখো জাস্ট ভিউটা, ওয়াও। আমাদের ট্রেনটা দেখা যাচ্ছে এখান থেকে? না, এখান থেকে দেখা যাবে না, একদম নিস্তব্ধ। সাবধানে আয়, গাছ ধরে ধরে। আসো আসো আসো, জঙ্গল মে মঙ্গল। কেমন লাগছে অ্যাডভেঞ্চার? অসাধারণ। ওই যে আমাদের টেন্ট, এখান থেকে দেখা যাচ্ছে। যত উপরে উঠছি তত অসাধারণ ভিউ। কি গাছ? হলুদ গাছ। তোমাদের দাদা ভাই এই পাহাড় থেকে হলুদ নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে সরস্বতী পুজোয় স্নান করবে। সরস্বতী পুজোর সকালের জন্য জোগাড় চলছে। খুব সার্থক আমাদের। তো এখন যাব স্নান টান করবো, কারণ এই জামা কাপড় পরে সেই গতকাল বেরিয়েছি, এখনো পর্যন্ত চেঞ্জ করা হয়নি। মানে কি বলবো, এসে আর ইচ্ছে করছে না যে একটু সময় নষ্ট করি, চারিদিকটা ঘুরে দেখতে হবে। আর যেহেতু আমাদের মানে একটা দিনেরই ট্যুর, আমাদের ট্যুর প্ল্যানিংটা একটা দিনেরই, তার বিশেষও একটা কারণও রয়েছে, সেটা অবশ্যই মানে আস্তে আস্তে বলবো তোমাদের। যার জন্য স্পেশালি আমাদের এই প্লেসটা চুজ করা, সেটা হচ্ছে আমাদের এই টেন্টে রাত কাটানো। মানে ভালো ভালো হোটেল বলো যাই হলো, মানে 5 স্টার না হলেও 3 স্টার 2 স্টার তো ঘুরেই দেখেছি, কিন্তু এই টেন্টে পাহাড়ের বুকে টেন্টে রাত কাটানোর একটা অন্যরকম অভিজ্ঞতা। তো আসো আসো আসো। দুটো বালিশ আছে, এই যে দুটো ব্ল্যাঙ্কেট, আর এখানে বাল্বটা রয়েছে, হোল্ডারটা দেওয়া আছে, ঠিক আছে। একটা টাওয়ালও রয়েছে ভিতরে। এই টেন্ট 3 জন আরামসে থাকা যাবে। স্পেসটাও কিন্তু মানে অনেকটাই বললামই, 3 জন বড় মানুষ তো ভালোভাবে থাকা যায়, সাথে একটা বাচ্চা নিয়েও থাকা যাবে। আর ভীষণই হাইজেনিক, পরিষ্কার, যেটা আমরা সব জায়গায় চেয়ে থাকি। তো বারবারই বারবারই বলতে ইচ্ছা করছে যে এক কথায় ওয়াও। তো চলো ফ্রেশ হয়ে নিই, স্নান করে নিই, খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়ার টেবিলেই দেখা হচ্ছে যে আমরা কি মেনু পেয়েছি দুপুরের খাবারে। চলো টাটা। অর্ণবদা ঠিক কতটা প্রকৃতির প্রেমিক তার বর্ণনা কিন্তু এখানকার ওয়াশরুম থেকেও পাওয়া যায়। ওয়াশরুমেও এক টুকরো সবুজের ছোঁয়া দিতে কিন্তু অর্ণবদা একদম ভোলেনি। আর এই যে বাঁশ দিয়ে জামা কাপড়ের হ্যাঙ্গিং যে এত সুন্দর করে তৈরি করা যায়, সেটা কিন্তু এই অফবিট গুরান্সে না আসলে আমি জানতেই পারতাম না। আর সব থেকে বড় কথা হলো পাশাপাশি দুটো ওয়াশরুম রয়েছে, এতটা হাইজেনিক, এতটা পরিষ্কার, মানে কি বলবো তোমাদেরকে। সবকিছু মিলিয়ে বলবো অফবিট গুরান্স হিপ হিপ হুররে। টেন্টের ভিতরে রেডি হচ্ছে, ভালো লাগছে। চলো এবার আমরা লাঞ্চ করব। আমাদের ছোট্ট ঘর, আমি বাড়িতে একটা বানাবো এরকম ঘর। এখানকার লাঞ্চের ব্যবস্থাটা কিন্তু টেন্ট থেকে উপরে এসে এই যে এই জায়গাটা, এটা হচ্ছে রান্নাঘর, আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। মানে ভালো, টেন্টের ওখানে কোনো নোংরা আবর্জনা হবে না, তাই তো? তো এবার বলি মেনুতে কি কি আছে বলো। এখনো দেয়নি, বলতে থাকো। এটা ডাল, ডিমের কারি, আন্ডা কারি, আচার, ঘি, লবণ, লঙ্কা। লঙ্কাটা আচারটা একটা লোভনীয় ব্যাপার লাগছে দেখতে। বেগুন পোড়া, বেগুন মাখানা পোড়া, এটা তো সেরা খাবার। আর মিক্স ভেজ, পুরো জমে যাবে। খিদেটাও পেয়েছে চরম, তাই তো? খাচ্ছে আর আমরা পনির খাচ্ছি। রেডি হওয়ার পর আমি
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, মানে সেই খিদে স্নান টান করার পর বেশি পেয়েছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে দেখা হচ্ছে। বেলা যত গড়াচ্ছে আস্তে আস্তে দেখো পাহাড়টা কিন্তু মেঘে ঢাকছে। ওদিকে কাঞ্চনজঙ্ঘাটা প্রায় অদৃশ্য হতে চলেছে মেঘের জন্য।